আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকের এই ভিডিওটিতে আমরা দেখতে যাচ্ছি কিভাবে আপনারা আপনাদের কম্পিউটারে একটি র্যাম পরিবর্তন করবেন অথবা র্যামটিকে মুছে সুন্দরভাবে ক্লিন করবেন। চলুন শুরু করা যাক আজকে আমাদের ভিডিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। প্রথমেই আপনি আপনার পিসিটিকে সুইচ অফ করবেন। তারপর আপনি আপনার পিসিটিকে সুন্দরভাবে পিসিটির স্ক্রুগুলো খুলবেন এবং অবশ্যই স্ক্রুগুলোকে এমন একটি জায়গায় রাখুন যেন স্ক্রুগুলো না হারিয়ে যায়। ছোট ছোট স্ক্রু, এগুলা যদি নিচে পড়ে যায় খুঁজে পাবেন না, হারিয়ে যাবে। এজন্য কোনো একটা নির্দিষ্ট স্থানে রাখুন। প্রত্যেকটা স্ক্রু আপনি সুন্দরভাবে খুলবেন। আমি আমার পিসির স্ক্রুগুলো সুন্দরভাবে খুলছি। আপনাকে অবশ্যই স্ক্রু খোলার সময় এটা মাথায় রাখতে হবে যে সবগুলা স্ক্রুই আপনাকে খুলতে হবে। কোথায় কোথায় স্ক্রুর পয়েন্টগুলো আছে সুন্দরভাবে খুঁজে বের করুন। অনেক সময় স্ক্রুর উপরে একটা ঢাকনার মতো দেওয়া থাকে, অনেক সময় কাগজের আবরণ দিয়ে বিভিন্ন স্টিকার মারা থাকে। আপনাকে এগুলা দেখতে হবে, সুন্দরভাবে খুলতে হবে। হ্যাঁ, আমি আমার পিসিটি খুলে ফেললাম। দেখেন খোলার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের র্যাম। এই র্যামের দুই পাশে একটি বাটনের মতো আছে, এটিকে দুই আঙ্গুল দিয়ে টান দিলে র্যামটি স্লট থেকে বের হয়ে আসবে। আপনারা অবশ্যই এটি খুব সাবধানে ধরে চাপ দিবেন। হ্যাঁ, চাপ দিলাম, আমাদের র্যামটি স্লট থেকে বের হয়ে আসলো। এটাই হলো আমাদের পিসির র্যাম। এই র্যামটিকে এখন আমরা ক্লিন করব অথবা এই র্যামটিকে পরিবর্তন করে নতুন একটি র্যাম আমরা লাগাবো। এজন্য একটি শুকনো কাপড় দিয়ে সুন্দরভাবে আপনার র্যামের যে কন্ডাক্ট যে অংশটি আছে, যে অংশটি এখানে পিসির সাথে কন্ডাক্ট হয়, এই অংশটিকে সুন্দরভাবে মুছে দিবেন। একটা শুকনা কাপড় দিয়ে সুন্দরভাবে মুছবেন। যদি কোনো ময়লা পড়ে থাকে এবং ময়লার কারণে আপনার পিসিতে র্যামটি ভালোভাবে কাজ না করে, এজন্য আসলে আমরা এই ময়লাটাকেই ক্লিন করি। সুন্দরভাবে আপনিও আপনার পিসিটির র্যাম ক্লিন করতে পারেন। আপনার পিসিটির র্যাম ক্লিন করার পরে আবার আপনি সেম স্লটের উপরে ঠিক এইভাবে ধরে আস্তে করে চাপ দিয়ে র্যামটিকে আপনি এখানে ঢুকিয়ে দিবেন। স্লটে যেভাবে আমরা ঢুকিয়ে দিলাম, আপনিও ঠিক এইভাবেই আপনার পিসিতে র্যামটি ঢুকিয়ে চাপ দিবেন। চাপ দিলে আপনি বুঝতে পারবেন যে র্যামটি সুন্দরভাবে এখানে বসে গিয়েছে। বসে যাওয়ার পরে অবশ্যই পিন দুটিকে আপনি শক্তভাবে চাপ দিয়ে র্যামটিকে ফিক্স করে দিবেন। আমরাও
আমাদের র্যামটিকে সুন্দরভাবে ফিক্সড করে দিচ্ছি। এভাবে চাইলে আপনি আপনার পিসিতে নতুন র্যামও এভাবে লাগিয়ে দিতে পারেন। আপনি চাইলে আপনার 4 GB র্যাম আছে, সেখানে এটা পরিবর্তন করে 8 GB 16 GB এখানে লাগাতে পারেন। আপনার প্রয়োজন মতো আপনি আপনার পিসি আপডেট করবেন, তবে অবশ্যই খুব সাবধানে আপডেট করবেন যেন কোনো ক্ষতি না হয়, স্লটের যেন কোনো ক্ষতি না হয়, খুব সাবধানে করবেন। এখন র্যাম লাগানো শেষ, আমি একটু আমার পাওয়ার সাপ্লাইটা খুলে একটু সুন্দরভাবে লাগিয়ে দিব যেন পাওয়ার সাপ্লাইয়ের ব্যাটারি কানেকশন যেন লুজ না থাকে ল্যাপটপের, এটার দিকেও খেয়াল রাখবেন। এই ছোট কাজটাও আমি এই কাজের সাথেই করে ফেলবো। এখানে পুশ করে টান দিলেই এই পাওয়ার সাপ্লাইয়ের যে কর্ডটা আছে এটা বের হয়ে আসবে। এরপরে সুন্দরভাবে মুছে আপনি শক্ত করে এই পাওয়ার সাপ্লাই কর্ডটাকে এখানে ফিক্স করে দিবেন যেন লুজ না থাকে, এই দিকটাতে সুন্দরভাবে খেয়াল রাখবেন। এই পাওয়ার সাপ্লাই পিনগুলা খুব সরু চিকন, জোরে কখনো চাপ দিবেন না যেন ভেঙে না যায়, ভেঙে গেলে আপনি অবশ্যই বিপদে পড়বেন। এজন্য খুব সহজেই আপনাকে এটা ফিক্স করতে হবে। হালকা করে ধরে চাপ দিলেই সুন্দরভাবে স্লটে লেগে যাবে। আমিও আমার পিসির ব্যাটারি পাওয়ার সাপ্লাই ফিক্স করে দিলাম। আপনি চাইলে নতুন ব্যাটারিও এভাবে লাগিয়ে ঠিক এই স্লটে লাগাতে পারেন। আমাদের সকল কার্যক্রম শেষ, এখন পিসিটিকে অফ করে দেব। সুন্দরভাবে ঢাকনাটিকে আগে আপনাকে যেভাবে প্লেস করা ছিল ঠিক সেইভাবেই এখানে প্লেস করতে হবে। প্লেস করে হ্যাঁ সুন্দর করে চাপ দিলে প্লেস হয়ে যাবে। প্লেস হয়ে যাওয়ার পরে আবার পুনরায় স্ক্রুগুলো যে যে জায়গায় লাগানো ছিল ঠিক সেই জায়গাগুলোতে সুন্দরভাবে ফিক্স করে দিবেন। তাহলেই আপনার ল্যাপটপটি কার্যক্রম সুন্দরভাবে সম্পূর্ণ হবে। আমি আমার ল্যাপটপটির সকল স্ক্রুগুলো সুন্দরভাবে যথাযথ জায়গায় ফিক্স করে দিচ্ছি। স্ক্রুগুলো লাগানো সম্পূর্ণ হলেই আপনার কাজ শেষ হয়ে যাবে। স্ক্রুগুলো লাগানো পর্যন্ত একটু অপেক্ষা করুন। হ্যাঁ, আমাদের স্ক্রুগুলো লাগানো প্রায় শেষের দিকে, কমপ্লিট। আমাদের স্ক্রুগুলো লাগানো হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের পিসিটিকে অন করব, সুইচ অন করব। সুইচ অন করলে হ্যাঁ আমাদের পিসিটি সুন্দরভাবে অন হলো। পিসিটি সুন্দরভাবে যখন অন হলো,
অন হওয়ার পরে একটু সময় অপেক্ষা করি। পিসিটির রান টাইম শেষ হলে মাই কম্পিউটার অপশনটিতে রাইট ক্লিক করে প্রপার্টিস যে অপশনটি আছে এই অপশনটিতে ক্লিক করি। প্রপার্টিস এই অপশনটিতে ক্লিক করলে আমাদের র্যামটি পুনরায় সংযোজিত হয়েছে সেটা শো করবে। এখানে দেখা যাচ্ছে যে ইনস্টলড মেমোরি র্যাম 8 জিবি। আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।